এখন রাত 2টা বাজে 30 মিনিট। আমি ছিলাম এই মুহূর্তে ভাইরাল জায়গায় 300 ফিটে। সেই ক্ষেত্রে আমি আজকে রাস্তা ফাঁকা, দ্যাটস ওয়াই আমি বাইক রাইড করব। দেখি রাইড করে আমি যাব গুলশানে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লেটস গো স্টার্টেড দিস ভিডিও। আর আমার বাইক চালানো কেমন লাগলো এটা কমেন্টসের মাধ্যমে সবাই জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন যেন নতুন ভিডিও দেখতে পারেন।